आज हमारे काছে বাইক আছে R15 ভার্সন 2 এর বাইকের যে প্রবলেম হচ্ছে স্টার্ট করে অ্যাক্সেলেরেটর নিলে বাইকটা বন্ধ হয়ে যাচ্ছে বা কিছু দূর যাওয়ার পরে বাইক বন্ধ হয়ে যাচ্ছে আবার কিছুক্ষণ দাঁড়ালে চাবি ওপেন করলে দু চারবার তারপরে আবার বাইক স্টার্ট হচ্ছে। এই যে চাবি অন করলাম, এই দেখো নিউট্রাল লাইট জ্বলছে, এই যে মিটারের যে লাইট। এবার এই সেলফ মারছি, এই দেখো সেলফ স্টার্ট হয়ে গেল। এবার অ্যাক্সেলেরেটর নেব, এই যে অ্যাক্সেলেরেটর নিচ্ছি, এই দেখো অ্যাক্সেলেরেটর নিলাম, বাইক বন্ধ হয়ে গেল। তো এরকমই আমাদের বাইক প্রবলেম করছে, কিছু দূর যাওয়ার পরে বাইকটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার চাবি ওপেন করলে 2 থেকে 4 বার ওপেন করলে আবার বাইক স্টার্ট হয়ে যাচ্ছে। যে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কি যে ফুয়েল পাম্প আছে, ফুয়েল পাম্প খুলে দেখব যে আমাদের ফুয়েল পাম্পে তেল ঠিক যাচ্ছে কি না। এই দেখো যে ট্যাঙ্কির যে বোল্ট আছে, এই ট্যাঙ্কির বোল্টগুলো খুলে নিচ্ছি। তো পিছনে দুপাশে দুটো বোল্ট ছিল, ওগুলো খুলে নিলাম। এবার যে উপরে যে দুটো বোল্ট আছে, এই দুটো বোল্ট খুলে নিচ্ছি, এই দুটো বোল্ট খোলা হয়ে গেল। এবার যে ট্যাঙ্কির যে ফুয়েল পাম্প আছে, ফুয়েল পাম্প খুলব, ট্যাঙ্কির যে জ্যাক আছে, যে ফুয়েল পাম্পের জ্যাক খুলব। দেখো ট্যাঙ্কির যে ফুয়েল পাম্প আছে বা যে ইঞ্জেক্টর আছে, ইঞ্জেক্টর খুলে তেলের যে প্রেসার আছে, প্রেসার দেখব যে আমাদের ফুয়েল পাম্পের যে প্রেসার ঠিক আছে কি না। এই দেখো যে ইঞ্জেক্টর আছে, এটা বাইরের দিকে খুলে বের করলাম। এবার সেলফ মেরে দেখব যে আমাদের ফুয়েল পাম্প থেকে যে তেলের যে প্রেসার ঠিক আছে কিনা চেক করব। ফুয়েল পাম্প থেকে যে ইঞ্জেক্টরে তেল মারছে কিনা চেক করব। এই দেখো যে সেলফ মারছি, এই দেখো যে তেল কম মারছে। এবার যে ফুয়েল পাম্প আছে, ফুয়েল পাম্প খুলে দেখব যে ফুয়েল পাম্পের যে ফিল্টার আছে, ফিল্টারে নোংরা পড়ে গেলে অনেক সময় যে তেল আছে, তেল কম বের হয়। এদিকে ফুয়েল পাম্পের যে সাইডের যে বোল্ট ছিল, এগুলো খুলে নিয়েছি, যে ক্লেম ছিল ক্লেমও খুলে নিয়েছি। এবার যে ফুয়েল পাম্পের যে মিটার আছে, যে মিটার বা ফুয়েল পাম্প, এ দেখো এটা খুলে বাইরে বের করে নিলাম। এবার যে ফুয়েল পাম্প আছে, ফুয়েল পাম্প খুলব। এ দেখো এটা, এই যে ফুয়েল পাম্প, এই যে ফুয়েল পাম্পের যে ফিল্টার, এই যে ফুয়েল পাম্প, এটা খুলে নিয়েছি। এবার এই ফুয়েল পাম্পের যে লাইন আছে, ফুয়েল পাম্পের লাইনগুলো ওয়াশ করব। এই যে ফুয়েল পাম্পের লাইনগুলো, এগুলো পরিষ্কার করব। এই যেটা খুলে নিলাম, এই যে লক দিয়ে এটা খুলে নিচ্ছি। তো এটা হাত দিয়ে বেরাচ্ছে না, এটা প্লাস দিয়ে টেনে বের করব। এই যে বেরায়নি, এটা প্লাস দিয়ে বের করছি, এই যে বেরিয়ে গেল। এবার যে এই যে ওরিং, এবার যে লাইন আছে, লাইনগুলো পরিষ্কার করব। এই যে এটা যে ফিল্টার, তো এই ফিল্টার ওয়াশ করে নিয়েছি, ফিল্টারে নোংরা জমে গিয়েছিল। এটা যে ফুয়েল পাম্পের যে ফিল্টার, ফুয়েল পাম্পের ফিল্টার লাগানো হয়ে গেল। এবার যে ফুয়েল পাম্প, এই যে ফুয়েল পাম্প লাগাচ্ছি। এই যে ফুয়েল পাম্পের যে ওরিং দেওয়া আছে ফুয়েল পাম্পে, এটা ওরিং আছে, এটা বসে গেল ফুয়েল পাম্প। এবার যে ফুয়েল পাম্পের যে ফিল্টার আছে আর যে তেলের যে মিটার, এ দেখো এটা দুটো একসাথে লাগানো আছে। এই যে লক আছে, এই যে চাপ দিয়ে লকটা বসিয়ে নিচ্ছি। এই 3টা লক আছে 3 পাশে, এটা বসে গেল। এবার যে ফুয়েল পাম্পের যে লাইন আছে, ফুয়েল পাম্পের জ্যাক আছে, এই ফুয়েল পাম্পের জ্যাক লাগাচ্ছি। তো এই ফুয়েল পাম্পের 3টা
জ্যাক আছে। তো নিচে যে জ্যাক আছে, নিচের জ্যাক সাদা, দেখুন নিচের যে জ্যাক এটা সাদা লাইন, মাঝখানে যে লাইন আছে এটা হলুদ লাইন, আর উপরে যে লাইন আছে এটা লাল লাইন। তো এটা 3টা তারই লাগানো হয়ে গেল। আর দুটো যে তার আছে এটা ফুয়েল মিটারের তার, এই দুপাশে দুটো, এটা কালো একটা লাল। তো দুটো লাগানো হয়ে গেল। আমাদের যে ফুয়েল পাম্প আছে, ফুয়েল পাম্প লাগানো হয়ে গেল। এবার এটা প্রথমে ওরিং, তারপরে এটা লাগবে, যেটা লাগিয়ে নিচ্ছি। তো এটা তো লক দেওয়া আছে, এই যে লক, এটাই তারের নিচে গলবে, এটা লক আছে, এ বসে গেল। এর যে এটাও লাগিয়ে নিচ্ছি, এই যে লাগানো হয়ে গেল। এবারে তারগুলো লাগিয়ে নিলাম। ফুয়েল পাম্পের এখানে যে ওরিং দেওয়া থাকে, এটা টাঙ্কির কাছে যে ওরিং, এটা লাগিয়ে নিচ্ছি। এই নিচের যে ওরিং এটা লাগানো হয়ে গেল। এবার যে টাঙ্কি আছে টাঙ্কিয়ে লাগাবো। এই যে ফুয়েল পাম্প এটা সেটিং করা হয়ে গেল। এবার টাঙ্কিয়ে লাগিয়ে নিচ্ছি, এই যে টাঙ্কিয়ে লাগাচ্ছি। তো টাঙ্কিয়ে এই ক্লেম আছে, ক্লেম লাগাচ্ছি। ক্লেমের চারপাশে 4টা বোল্ট দেওয়া আছে, তো এলাঙ্কি বোল্ট আছে, এটা চারপাশে 4টা লাগিয়ে নিচ্ছি। এই যে এলাঙ্কি বোল্ট চারপাশে 4টা, এই 4টা লাগানো হয়ে গেল। এবার যে বোল্ট আছে এগুলো টাইট দিয়ে দিচ্ছি। আমাদের যে প্রবলেম ছিল যে স্টার্ট করলে অ্যাক্সেলেটার জোরে নিলে বন্ধ হয়ে যাচ্ছিল, বা কোনো জায়গায় বাইকটা স্লো করলে বা কিছু দূর যাওয়ার পরে বাইকটা বন্ধ হয়ে যাচ্ছিল, চাবি অফ অন করলে আবার বাইক স্টার্ট হয়ে যাচ্ছিল। তো আমাদের যে প্রবলেম ছিল, প্রবলেম সলভ হয়ে যাবে। এই যে ইঞ্জেক্টার লাগাচ্ছি। ইঞ্জেক্টারে 10 নম্বর বোল্ট আছে, এই যে ইঞ্জেক্টার, এই যে 10 নম্বর বোল্ট আছে, এটা লাগিয়ে নিচ্ছি। এই ইঞ্জেক্টারে 10 নম্বর বোল্ট আছে, এটা লাগাচ্ছি, 10 নম্বর বোল্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে মোটিভেট করবেন। চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে বিভিন্ন ধরনের বাইকের রিপেয়ারিং ভিডিও দেওয়া হয়। এই 10 নম্বর বোল্ট টাইট দেওয়া হয়ে গেল। যে এটা ইঞ্জেক্টারের জ্যাক। এবার যে টাঙ্কি আছে টাঙ্কি লাগাবো। যে ফুয়েল পাম্পের জ্যাক, যে তেলের যে মিটার আছে, যে ফুয়েল পাম্পের যে জ্যাক, এই ফুয়েল পাম্পের জ্যাক লাগাচ্ছি। ফুয়েল পাম্পের জ্যাক লাগানো হয়ে গেল। এবার যে ফুয়েলের যে মিটার আছে, যে ফুয়েল মিটার, এটা লাগানো হয়ে গেল। এবার যে ফুয়েল পাম্পের যে পাইপ, এই দেখো ফুয়েল পাম্পের পাইপ, এটা লাগিয়ে নিচ্ছি। এই যে ফুয়েল পাম্পের পাইপ লাগানো হয়ে গেল। এবার যে লক আছে, এই ফুয়েল পাম্পের লক লাগাচ্ছি। যে ফুয়েল পাম্পের লক লাগিয়ে নিলাম, এ বসে গেল। এবার যে টাঙ্কি আছে টাঙ্কি লাগিয়ে নিচ্ছি। তো আমাদের যে বাইকের যে প্রবলেম হচ্ছিল, প্রবলেম সলভ হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকুন।